বন্ধুরা আসসালামু আলাইকুম। আমি আজকে একটি চালান হাতে পেলাম 8 মিলিমিটার বলের। তো এটা হচ্ছে সজীব আহমেদ শরীয়তপুর হচ্ছে পাঠানো হয়েছে 8 mm বল। তো এইগুলো হচ্ছে আজকেই হাতে পেলাম। এরকম বক্সের মধ্যে হচ্ছে 10টা করে এরকম ছোট বক্স থাকে। তো এই বক্সের মধ্যে হচ্ছে আপনার এই বলগুলো 8 মিলিমিটার বল, এবং এক একটা প্যাকেটে হচ্ছে 146 পিস করে আর কি। তো ছোটো বলগুলো 144 পিস থাকে, এটা থেকে 146 পিস করে। তো অনেকগুলো কার্টুন আমি হাতে পেলাম, দেখেন। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আরও ভিতরে কিছু আছে আর কি। তো যাদের হচ্ছে এই বলগুলো প্রয়োজন বা অনেক দিন যাবতই হচ্ছে যারা এই বলের খোঁজ করতেছেন, তারা হচ্ছে 8 মিলিমিটার বলের জন্য যোগাযোগ করতে পারবেন। তো যাদের বলগুলো প্রয়োজন অবশ্যই যোগাযোগ করবেন। 8 মিলিমিটার বলগুলো অ্যাভেলেবেল আপাতত আছে আমাদের কাছে। একদম নতুন বল, হ্যাঁ, স্টিলের বলগুলো আর কি, একদম নতুন, মেড ইন চায়না, চায়না থেকে আসা। এই হচ্ছে বলগুলো। যাদের প্রয়োজন সকলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপ অ্যাক্টিভ করে অথবা সরাসরি ফোন দিয়ে যোগাযোগ করতে পারেন। ঠিক আছে বন্ধুরা, ভালো থাকেন সবাই। আল্লাহ হাফেজ।